হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের সিলেটের বন্যার পরিস্থিতি তো আপনারা সকলেই জানেন। আমাদের এদিকে অবশ্য প্রথমে পানি আসে নাই, কিন্তু এক রাতের মধ্যে কত পানি হয়েছে দেখতেই পারতেছেন। এত পানি হওয়ার কারণে আমরা আমার বোনের বাড়িতে যাইতেছি। তো যাওয়ার সময় আপনাদেরকে আমাদের গ্রামটা ভিডিও করে দেখাইতেছি। তো চলেন যাওয়া যাক। সো গাইজ, আপনারা দেখতেই পারতেছেন কত পানি হয়েছে আমাদের এদিকে। একদম কোমর সমান পানি হয়ে গেছে। শুধু আমাদের এলাকায় না, আমাদের আশেপাশে যত এলাকা আছে সবগুলাই পানির নিচে তলিয়ে গেছে। শুধু পাহাড়ি এলাকাগুলো এখনো পানির নিচে যায় নাই। তো আমরা যেদিকে যাইতেছি ওই এলাকাগুলো পাহাড়ি এলাকায়। তো চলেন আপনাদেরকে দেখাই ওদিকে কিরকম পানি আছে। সো গাইজ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো দেখতেই পারতেছেন এদিকেও যে নিচু ঘর বাড়িগুলো রয়েছে ওগুলো সব পানির নিচে তলিয়ে গেছে। আমাদের নৌকা আর সামনে যাবে না, এখানেই একটু সামনে গিয়ে নেমে যেতে হবে। বাকিটুকু আমাদের হেঁটে যেতে হবে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। সবাই একটু দোয়া করেন যেন সিলেটবাসীগণ এই বন্যার হাত থেকে রক্ষা পায়। আর কথা না বলিয়ে ভিডিওটা এখানে শেষ করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।